আজকের এই ভিডিওতে গ্যাজেট এবং ইলেকট্রিক দুই ধরনের আইটেমই বলতে পারেন। তো এরকম ধরনের জিনিস আসলে এখানে রয়েছে, আর এই জিনিসটির দাম কিন্তু 1050 টাকা, অর্থাৎ মোটামুটি অনেক দামি একটি জিনিস বলতে পারেন। তো আমি সবগুলো জিনিস এক এক করে আনবক্সিং করে দেখাবো এবং দাম সম্পর্কে জানিয়ে দিব। আর এর আগে আমি দারাজের অনেক আনবক্সিং ভিডিও আমার এই চ্যানেলে দিয়েছিলাম এবং এগারো ক্যাম্পেইন উপলক্ষে আসলে প্রচুর পরিমাণ কেনাকাটা করা হয়েছে। তারই প্রেক্ষিতে এই আনবক্সিং ভিডিওগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছেন এবং 11 টাকার মিস্ট্রি বক্সের আনবক্সিং ভিডিও দিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো চলুন আজকে এই আনবক্সিং ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করছি। তো দেখতে পাচ্ছেন প্যাকেটটি আমি ছিঁড়ে নিচ্ছি। তো যারা এখন আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি প্যাকেট থেকে বের করে নিলাম, এটার মধ্যে আর কিছুই নেই। তো এই হচ্ছে পুরো আইটেমটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি পাওয়ার কেবল দেওয়া রয়েছে এবং এখানে একটি নজেলযুক্ত মুখ রয়েছে, যেটি সাহায্যে আসলে এটা ভিতরে পানি ঢুকাতে হয়। আর এখান দিয়ে পানিটি ঢুকাতে হয়, তার কারণ হচ্ছে এটি হচ্ছে আসলে একটি গরম পানির ব্যাগ। যাদের আসলে ব্যথার প্রবলেম রয়েছে তারা কিন্তু আসলে কারেন্টের সাহায্যে পানিটিকে গরম করে গরম পানির ভাপ দিতে পারবে বা গরম পানির ছ্যাঁক দিতে পারবে। আর ব্যথার জন্য অনেক সময় ডাক্তাররা আসলে এই ধরনের জিনিস সাজেস্ট করে থাকে, যেন ঘরে বসে আসলে হাতে বা পায়ে বা মাঝে যেখানেই ব্যথা থাকুক না কেন সে সকল স্থানে আসলে গরম পানির ছ্যাঁক দেওয়া হয়। তার জন্যই আসলে এই ধরনের ব্যাগগুলোর তৈরি করা হয়েছে। আর তারই প্রেক্ষিতে আসলে এই জিনিসটি কিনেছি। তো আমি যদি প্যাকেট থেকে একটু বের করে আপনাদের দেখাই পুরো জিনিসটি, তো দেখতে পাচ্ছেন প্যাকেট থেকে বের করে নিচ্ছি। তো এখানে আসলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে পাওয়ার কেবলটি লাগাতে হয়। এই জিনিসটি দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। আমি আসলে একদিকে প্রেস করলে জিনিসটি খুলে যাবে, দেখতে পাচ্ছেন আমি খুলে নিচ্ছি। এটা আসলে খুবই হার্ড। তো এখানে আসলে পাওয়ার কেবলটি লাগিয়ে কারেন্টের সঙ্গে লাগিয়ে দিলে এটা ভিতরে থাকা পানি গরম হতে থাকবে। বাট পানি ছাড়া কেউ কিন্তু এগুলো সরাসরি কারেন্টে লাগাবেন না, সেক্ষেত্রে ভিতরে থাকা কয়েলটি পুড়ে যাবে এবং আপনার এই জিনিসটি নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এই জিনিসটি দ্বারা যে রেগুলার প্রাইস দেওয়া ছিল 166 টাকা। তো 166 টাকার সঙ্গে প্রমোশনাল ভাউচার ইউজ করাতে এই জিনিসটি দাম এসে দাঁড়িয়েছিল মাত্র 141 টাকা। তো এই 141 টাকার সঙ্গে আমি আসলে বিকাশের কোনো ছাড় পাইনি, তার কারণ তার আগে আমার বিকাশের লিমিটটি শেষ হয়ে যায়। অর্থাৎ মোট 200 টাকা ছাড় দিয়েছিল প্রতি অ্যাকাউন্ট থেকে। তো আমার 200 টাকা যেহেতু ক্রস হয়ে যায় ছাড় নেওয়া, তারই প্রেক্ষিতে এটার সঙ্গে ছাড় পাইনি। তবে হোম ডেলিভারিটা ফ্রি পেয়েছিলাম, অর্থাৎ 11 তারিখ রাত্রে 8টার পর অর্ডার করার ফলে হোম ডেলিভারিটা একদমই ফ্রি পাই। আর আমার এই জিনিসটির দাম পড়ে সেক্ষেত্রে 141 টাকা। তো যাই হোক, এই ব্যাগটি এবং এই প্যাকেটগুলো সরিয়ে রাখছি এবং নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি প্যাকেটের ভিতর থেকে বের করে নিই, এটার মধ্যে আরেকটি প্যাকেট রয়েছে, ছোট প্যাকেট। তো এই প্যাকেটের মধ্যে আসলে রয়েছে এরকম 5টি কেবল থাকার কথা, বাট আমি এখানে আসলে 6টি দেখতে পাচ্ছি, অর্থাৎ এরকম 5টি জ্যাক থাকার কথা। আমি খুলে বের করে আসলে আপনাদের দেখাই। তো প্যাকেটটি আমি খুলে নিয়েছি এবং যদি বের করে নিই, আমি সবগুলি বের করে নিলাম। তো এই হচ্ছে আসলে জ্যাকগুলো। এখানে টাইপ 2 পোর্ট রয়েছে, যে কোনো মোবাইল চার্জারের সঙ্গে আসলে জিনিসটি লাগিয়ে আমরা যে কোনো ধরনের ব্যাটারি চার্জ করতে পারবো বা চার্জিং সিস্টেমটি করে নিতে পারবো যে কোনো মোবাইল চার্জারের সাহায্যে। তো তারই প্রেক্ষিতে আসলে এই টাইপ 2 সকেট যুক্ত এই কেবলগুলো কিনা, বাট আমি আসলে অর্ডার করেছিলাম 5টি, অর্থাৎ 5টি করে তাদের প্যাকেজ ছিল। তো তারই প্রেক্ষিতে আমি একটি প্যাকেজ অর্ডার করি 5টির, বাট আমি এখানে দেখতে পাচ্ছি আমাকে 6টি দেওয়া হয়েছে। তো একটি ভুল করে দিয়েছে না আসলে ইচ্ছা করে দিয়েছে আমি ঠিক জানি না। তো যাই হোক, এইগুলোর দাম আসলে দারাজে দেওয়া ছিল, অর্থাৎ 5 পিসের দাম দেওয়া ছিল 36 টাকা। আর 36 টাকার সঙ্গে যেহেতু বিকাশে 15% ক্যাশব্যাক পেয়েছিলাম, সেই ক্ষেত্রে আসলে দাম এসে দাঁড়িয়েছিল মাত্র 30 টাকা 60 পয়সা। আর তার সঙ্গে ধরে নিতে পারি 1 পিস ফ্রি পেয়ে গিয়েছি, তো সেই ক্ষেত্রে দাম আর অনেকটা কমে গিয়েছে। তো যাই হোক, এই টাইপ 2 সকেটগুলো এবং এই প্যাকেটটি সরিয়ে রাখছি এবং নেক্সট আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো এই প্যাকেটটি আসলে একবারই পাতলা বা একদমই ওয়েট নাই বললেই চলে, বাট এটার মধ্যে আসলে 120 টাকা দামের জিনিস রয়েছে। আমি আসলে খুলে বের করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটি আসলে ছিঁড়ে নেওয়ার চেষ্টা করছি, খুব শক্তভাবে এখানে লেগে রয়েছে। আমি আসলে এটাকে কেটেই ফেলি, এটা ছিঁড়তে পারছি না। তো আমি এই প্যাকেটটি আসলে এই পাশ থেকে কেটে নিচ্ছি, অলরেডি কাটা হয়ে গিয়েছে। এবার যদি আমি প্যাকেট থেকে বের করে নিই, এটার মধ্যে থেকে বের হয়ে গিয়েছে। এই হচ্ছে আরেকটি বাবলের র্যাপিং পেপার দেখতে পাচ্ছেন। আমি বাবলের র্যাপিং পেপার থেকেও আসলে বের করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে মোট আসলে 120 টাকা দামের জিনিস রয়েছে। তো আমি বাবলের র্যাপিং পেপারটি খুলে নিলাম। এটার মধ্যে আসলে আরেকটি প্যাকেট রয়েছে, দেখতে পাচ্ছেন কত ভাব আসলে প্যাকেট করা হয়েছে। তো আমি আসলে ড্রিল বিট অর্ডার করেছিলাম, বাট এগুলো কি ধরনের ড্রিল বিট আমাকে দেওয়া হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। একদমই চিকন চিকন, আপনারা হয়তো ক্যামেরাও দেখতে পাচ্ছেন না, মানে শুয়ের থেকেও চিকন। তো মোট এখানে 10 পিস থাকার কথা। তো আমি আসলে গুনে দেখলাম এখানে মোট 10 পিসই রয়েছে, বাট এটা সাইজগুলো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, মানে কি বলবো, একদমই শুয়ের মতো চিকন। এতটা চিকন হবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু একদমই চিকন। তো দেখি এই আইটেমটা আমি রাখতেও পারি বা রিটার্নও করে দিতে পারি, কারণ একদমই চিকন সাইজ। আসলে এত চিকন সাইজের ড্রিল বিট কোনো কাজেই লাগবে না। তো তারা যেই 10 পিসের দাম দিয়ে রেখেছিল 120 টাকা, 120 টাকার সঙ্গে আমি যদিও 30 টাকার একটি ভাউচার অ্যাড করতে পেরেছিলাম, সেই ক্ষেত্রে আসলে
এই জিনিসটির দাম এসে দাঁড়ায় মাত্র 90 টাকা। আর 90 টাকার সঙ্গে আমি বিকাশের 15% ক্যাশব্যাক পাই, সেই ক্ষেত্রে আরও দামটি কমে যায়, অর্থাৎ দাম এসে দাঁড়ায় 76 টাকা 50 পয়সা। বাট এগুলো আসলে আমি যদি নর্মালি বাইরে কিনতে যাই 76 টাকা 50 পয়সা হয়তো বা দাম পড়বে না, কারণ একদমই ছোট ছোট সাইজের ড্রিল বিট। তো যাই হোক, এই প্যাকেটটি এবং এই প্যাকেটগুলো সরিয়ে রাখছি এবং নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। আমি যদি এবার প্যাকেটের ভিতর থেকে বের করে নেওয়ার চেষ্টা করি, এটার মধ্যেও আসলে রয়েছে একটি কাটিং প্লেয়ার্স, বাট এই জিনিসটা আমি খুবই ছোট দেখতে পাচ্ছি। এটা আমি আসলে এতটা ছোট হবে ভাবিনি। এটা আসলে বলা ছিল 6 ইঞ্চি, বাট এটা আসলে কি 6 ইঞ্চি কিনা আমার সন্দেহ রয়েছে। আমি একটু বের করে আসলে দেখতে চাচ্ছি জিনিসটি। তো দেখতে পাচ্ছেন আমি প্যাকেট থেকে বের করে নিলাম। তো এই প্লাস্টিক সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা, এটি আসলে বলেছিল 6 ইঞ্চি। তো আমি একটু মেপে দেখি, দেখতে পাচ্ছেন সমান সমান করে নিয়েছি। আর এই পাশে হচ্ছে গিয়ে মাত্র 4.5 ইঞ্চি, বাট আমাকে বলা ছিল 6 ইঞ্চির প্লাস দেওয়া হবে কাটিং প্লেয়ার্স, বাট এটা দেওয়া হয়েছে 4.5 ইঞ্চির একটি কাটিং প্লেয়ার্স। তো এটি দারাজের রেগুলার প্রাইস দেওয়া ছিল 125 টাকা। 125 টাকার সঙ্গে আমি বিকাশের 20% ক্যাশব্যাক পেয়েছিলাম, অর্থাৎ 11 তারিখ অর্ডার করেছিলাম এবং করেছিলাম 8টার পরে, যার ফলে হোম ডেলিভারিটা ফ্রি পাই, অর্থাৎ সেক্ষেত্রে দাম এসে দাঁড়ায় মাত্র 100 টাকা, যেহেতু 20% ক্যাশব্যাক পেয়েছিলাম বিকাশে। তো এই জিনিসটি আসলে এতটা ছোটো হবে আমি কখনই ভাবতে পারিনি, বাট এটা আসলে তুলনামূলক খুবই ছোট। মানে আমি আসলে দেখে পড়ে অবাক হয়ে গিয়েছি যে এত ছোট সাইজের একটি প্লেয়ার্স আমি আসলে হাতে পাবো, আমি এটা কল্পনা করতে পারিনি। তো যাই হোক, এই প্লেয়ার্সটি এবং এই প্যাকেটগুলো সরিয়ে রাখছি এবং নেক্সট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই লাস্ট বক্সটি। তো এই বক্সটির মধ্যে আসলে 1050 টাকা দামের একটি আইটেম রয়েছে, বাট এটার সঙ্গে আমি আসলে ছাড় পেয়েছি, তার ফলে দাম কমে গিয়েছে। এই প্যাকেটটি পাশ দিয়ে অলরেডি ছিঁড়াই রয়েছে, আমার আর কাটতে হলো না। তা আমি উপর থেকে কেটে নিচ্ছি, অলরেডি কাটা হয়ে গিয়েছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটি প্যাকেট রয়েছে। তো আপনারা এই জিনিসটি দেখে বুঝতেই পারছেন যেটার মধ্যে আসলে রয়েছে একটি ড্রিল মেশিন। আমি প্যাকেটটি বের করে নিলাম আর এই বক্সটি সরিয়ে রাখি। তো এই প্যাকেটটি থেকে যদি আমি আপনাদের বের করে দেখানোর চেষ্টা করি, আমি প্যাকেটটি আসলে খুলে নিচ্ছি এবং আমি এই পাশ থেকে আসলে ড্রিলটি বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রিলটি বের করে নিলাম। এটার মধ্যে আর কিছুই নেই, জাস্ট একটি ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে। আর এই হচ্ছে পুরো ড্রিল মেশিনটি। আমি এই ড্রিল মেশিনটি একটু বের করে নিচ্ছি। তো আমি পলিথিন থেকে বের করে নিলাম আর এখানে রয়েছে আসলে একটি চাবি, বাট চাবিটা আমি দেখতে পাচ্ছি মরিচা ধরা, অর্থাৎ একদমই জং পড়া। তো প্যাকেটটা আমি ভিতরে রাখি এবং এই ড্রিল মেশিনটিও আসলে দেখতে পাচ্ছি অনেক ঘষা মাজা রয়েছে, অর্থাৎ ড্রিল মেশিনটি নতুন কিনা আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে, কারণ এত পরিমাণ ঘষা মাজা থাকার কথা না। এবং এখানে লেখা রয়েছে 750 ওয়াটের একটি ড্রিল মেশিন। তো এই জিনিসটিকে আসলে খুব সুন্দরভাবে প্যাকেট করা রয়েছে। আমি এই জিনিসটি একটু দেখি যে ভিতরের অংশ কীরকম। এই মাথাটি আসলে একদমই চকচকা, অর্থাৎ ফ্রেশ দেখতে পাচ্ছি, বাট এটার সঙ্গে যে চাবিটি দেওয়া হয়েছে চাবিটি আসলে একটু জং ধরা রয়েছে। তো এটা আসলে খুব বেশি প্রবলেম না, আমার জিনিসটি ভালো থাকলেই হলো। তো এই জিনিসটা আসলে ঘুরছে, এটা আসলে মেবি খোলা যায়। দেখতে পাচ্ছেন এই পাশ থেকে খুলে গিয়েছে, অর্থাৎ এখান থেকে পুরো জিনিসটি খুলে গিয়েছে। তো আমি এবার একটু কারেন্টের সঙ্গে আসলে লাগিয়ে দেখতে চাচ্ছি যে আমার ড্রিল মেশিনটি কীরকম চলে কি চলে না। তো তারই প্রেক্ষিতে আমি আসলে কারেন্টের সঙ্গে সংযুক্ত করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কারেন্টের সঙ্গে সংযুক্ত করে নিয়েছি। তো ড্রিল মেশিনটা আমি আসলে চালিয়ে দেখলাম যে সব কিছু ঠিকঠাকই রয়েছে, অর্থাৎ ড্রিল মেশিনটি ভালো রয়েছে। তো এবার যদি আমি এটার দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, এটা রেগুলার প্রাইস দারাজে দেওয়া ছিল 1050 টাকা। তো 1050 টাকার সঙ্গে আমি পয়েন্টের 50 টাকা পেয়েছিলাম, যেহেতু 1000 টাকা হয়ে গিয়েছিল। আর পয়েন্টের নিয়ম হচ্ছে 1000 টাকা না হলে আসলে পয়েন্ট থেকে কোনো টাকা পাওয়া যায় না। 1000 টাকায় 50 টাকা ছাড় পাওয়া যায় পয়েন্টের মাধ্যমে। তো তারই প্রেক্ষিতে 50 টাকা ছাড় পাই, দাম আসে দাঁড়ায় 1000 টাকা। আর এই সেলার আসলে আবার প্রমোশনাল হিসেবে 50 টাকা ছাড় দিচ্ছিল, তার প্রেক্ষিতে দাম এসে দাঁড়ায় 950 টাকা। আর 950 টাকার সঙ্গে বিকাশের 15% ক্যাশব্যাক হিসাব করলে আসলে আরও অনেক বেশি ছাড় পেতাম। বাট দ্বারা যেহেতু নিয়ম করে দিয়েছিল পার ট্রানজেকশনে 100 টাকা সর্বোচ্চ ছাড় নেওয়া যাবে, তারই প্রেক্ষিতে আমি 950 টাকা আসলে 100 টাকা ছাড় পাই, দাম এসে দাঁড়ায় 850 টাকা। অর্থাৎ আমার এই জিনিসটির প্রকৃত দাম এসে দাঁড়ায় 850 টাকা এবং এই জিনিসটি আমি নিয়েছিলাম পিক আপ পয়েন্ট থেকে। আর 950 টাকার উপরে যদি 15% ছাড় পেতাম সেই ক্ষেত্রে আসলে 800 সামথিং পড়তো, বাট 850 টাকা আসলে পুরো পড়তো না। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এর আগে আমি আসলে দারাজের অনেক আনবক্সিং রিভিউ ভিডিও দিয়েছিলাম, আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চাইলে দেখে নিতে পারেন। আর এছাড়াও কিন্তু আমার এই চ্যানেলে দারাজের 11 টাকার মিস্ট্রি বক্সের আনবক্সিং ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই ড্রিলটি আমি পুরোপুরি আসলে খুলে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে ড্রিলের মধ্যে আসলে কী ধরনের জিনিসপত্র রয়েছে। তো আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।